সকাল সকাল মেঘের অবস্থা, রাত 2টোর থেকে মানে বৃষ্টি আরম্ভ হয়েছে। আর এই যে বৃষ্টি পুরো সারা, এই মাত্র এখন 11টা বাজে, এই মাত্র তাও থামলো, তাও হালকা হালকা বৃষ্টি এখনো আছে। না এখন হালকা হালকা আছে, জোরে তো আসবেই। কি ওয়েদার! তার ভিতর এই যে নতুন ফুলের কুড়ি, মনটা কিরকম খুশি খুশি হয়ে যায়। বৃষ্টি আমার এই কারণেই প্রিয়, এই একটা কারণেই বৃষ্টি আমার এত প্রিয়। বৃষ্টি আসা মানে নতুন ফুলের কুড়ির আগমন।